দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটের কবি বিশ্বনাথ লাহার কবিতা পরজীবী। পাথর যদি হতেই হয় পর্বত হয়ে ওঠো, শেকড় ছড়িয়ে কখনো বৃক্ষ, পরজীবী বলছো ও তো ছায়া, তপ্ত বালুকার নির্মল আশ্রয়, তরুমূলে জলের খোঁজে এক সীমাহীন ক্ষয়। তুমি জল হবে বলছ কিন্তু বিন্দু বিন্দু নয়, অবিরল অশ্রুধারা সেও কার লাগি প্রিয়। সমুদ্র হয়ে গ্রাস কর তুমি তপ্ত ব্রহ্মলোক, খণ্ড খণ্ড দুঃখ ব্যথা অপরিমেয় শোক সব গর্ভে ধরে। শীতল আশ্রয়ে যেমন বর্ণ প্রবাল, অথবা অতলে শ্যামল শৈবাল, সেখানেও আমি আশ্রিত। কখনো পর্বতে খুঁড়ি জলের আকাঙ্ক্ষা, গর্ভে সমুদ্র ধরি জায়া, হাওয়াতে ধূলিকণিকা কারো মৃত্তিকায় স্বচ্ছ সীমা, মুহুর মুহু কম্পিত করি পরজীবী নয় পরম ব্রহ্ম, মহাযুদ্ধে আমি সারথি, ক্ষণ জন্মা আমি অনন্ত আশ্রয়।